ইনভার্টারের টেকনোলজিটা হচ্ছে আপনার বিদ্যুৎ বিলটা কম আসে, যেমন আমাদের ফ্রিজে বিদ্যুৎ বিলটা খুবই কম আসে, তার থেকেও কম আসবে এই ইনভার্টারের কারণে আর কি। এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ ডিপ, আর এটা হচ্ছে আপনার হাতের ডান পাশেরটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল। বডিটা ঠান্ডা হবে, খাবারটা শুধু আইস হবে আর কি। আইস বলতে একদম আপনার চিনি গুঁড়ো আইস যেটা বলে। কিস্তিতে নিতে গেলে আমাদের যে ফ্যাসিলিটিটা হচ্ছে, আমাদের ডাউন পেমেন্টটা হচ্ছে 50%, চাইলে কাস্টমার কিছু কম বেশি করতে পারবে। আরেকটা সুবিধা হচ্ছে আপনার বাসায় যদি পুরনো ফ্রিজ থাকে ওটা এক্সচেঞ্জ করে নিতে পারবেন আর কি। আর এটাতে আপনার সবচেয়ে বড় একটা সুবিধা হচ্ছে আপনার এটাতে আপনার 20 দিন পর্যন্ত খাবার একদম সতেজ থাকে। হ্যাঁ, উপরে এটা নর্মাল আর এটা নিচে হচ্ছে আপনার ডিপ। হ্যাঁ, এটাও ডিসপ্লে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার ওয়াইফাই ইনভার্টার। ওয়াইফাই ইনভার্টার বলতে বোঝাচ্ছে আপনার ইনভার্টার বলতে আপনার ওই বিদ্যুৎ সাশ্রয়ী হয় আর কি। আর ওয়াইফাই এর মাধ্যমে আপনার এটা টেম্পারেচারটা বাড়াতে পারবেন, কমাতে পারবেন। এটা হচ্ছে আপনার 436 লিটার, না এটা বিসিএম ডোর, সিলভার কালার বিসিএম ডোর। জি, এটা তো একটা ডিসপ্লে আছে। এই পাশেটা হচ্ছে আপনার সম্পূর্ণ ডিপ, এটা সম্পূর্ণ নর্মাল। এটাও হিউজ স্পেস আর কি ভিতরে। আর যারা নগদ ক্যাশ নেবে তারা 5000 টাকা ডিসকাউন্ট পাবে, তখন আপনারা পাবেন। এটা তো সেই আপনার এক্সচেঞ্জ অফারটাও আছে। এটা হচ্ছে আপনার বেকু ব্র্যান্ডের। এটা আপনার উপরে নর্মাল। হ্যাঁ, সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটা আপনার একটা ওয়াটার ডিসপেন্সার দেওয়া আছে। এটা আপনার নর্মালি আপনার 5 থেকে 7 জন ফ্যামিলির জন্য। এটা লিটারে হচ্ছে আপনার 313 লিটার। এটা হচ্ছে আপনার উপরে নর্মাল, নিচে ডিপ। এটা একটা ডয়ার সিস্টেম। এটা আপনি চাইলে আপনার ডয়ারটা খুলে ইউজ করতে পারবেন। এটাও আপনার বাইরে ডিসপ্লে আছে। উপরের অংশ ডিপ, নিচের অংশ হচ্ছে আপনার নর্মাল। এটা হচ্ছে আপনার 340 লিটার। আর এটাতে সবচেয়ে বড় কথা হচ্ছে এটাতে আপনার আইস হচ্ছে না। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সো গাইস, আজকে আমরা চলে আসলাম হচ্ছে ঢাকার পাশাপাশি নারায়ণগঞ্জের ঢাকা চিটাগং হাইওয়ের ঠিক পাশাপাশি চিটাগং রোডের অপোজিটে এবং মাদারীনগর মাদ্রাসার ঠিক অপোজিটে এই সিঙ্গারের একটি শোরুমে। তো আমরা এই শোরুম থেকে সিঙ্গারের যে ডাবল ডোর সাইড বাই সাইড যে রেফ্রিজারেটরগুলো রয়েছে নো ফ্রুজ টাইপের, ওই ফ্রিজগুলো সম্পর্কে আইডিয়া দেওয়ার চেষ্টা করব এবং এগুলোর দাম, প্রাইস ও টেকনিক্যাল ফিচারগুলো সম্পর্কে বিস্তারিত বলার চেষ্টা করব এই ভিডিওটির মাধ্যমে। তো আমাদেরকে আজকে এই ভিডিওটি মেক করতে বরাবরের মতো হেল্প করবে এই শোরুমের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ইমরান ভাই। সো গাইস, কথা বলাচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এটার মডেলটা হচ্ছে FF269BI, আর লিটারটা হচ্ছে 521 লিটার। এটা হচ্ছে আপনার ইনভার্টার।
ইনভার্টারের টেকনোলজিটা হচ্ছে আপনার বিদ্যুৎ বিলটা কম আসে, যেমন আমাদের ফ্রিজে বিদ্যুৎ বিলটা খুবই কম আসে, তার থেকেও কম আসবে এই ইনভার্টারের কারণে আর কি। এমনিতে আমাদের যে গ্যাসটা ইউজ করা হয় R600 এর গ্যাস, এটার কারণে আপনার 60% পর্যন্ত বিদ্যুৎ সেভ হচ্ছে। তাছাড়াও আপনার ইনভার্টারের কারণে আরেকটু বিদ্যুৎ বিল সেভ হবে আর কি। প্রাইসটা সম্পর্কে বলে আমরা এটা সেল করছি গত মাসে আপনার 1,35,000 টাকা। এখন ঈদ উপলক্ষে যে ডিসকাউন্ট আছে এটা হচ্ছে আপনার 1,27,090 টাকা আর কি। আর যারা সম্পূর্ণ ক্যাশ নিবে, ক্যাশ নিলে আরো 5,000 টাকা ডিসকাউন্ট, তাহলে আপনারা পাবেন 1,22,090 টাকা আর কি। আর যারা কিস্তিতে পারচেস করবেন তারা পাবেন 1,27,090 টাকা। কিস্তিতে নিতে গেলে আমাদের যে ফ্যাসিলিটিটা হচ্ছে, আমাদের ডাউন পেমেন্টটা হচ্ছে 50%, চাইলে কাস্টমার কিছু কম বেশি করতে পারবে। তখন আপনার দামটা পড়বে 1,27,090 টাকা। অ্যাকচুয়ালি প্রাইস হচ্ছে আপনার এটা 1,27,000 টাকা। যারা ক্যাশ নেবে তারা তখন আপনার 5,000 টাকা ডিসকাউন্ট পাবে। আরেকটা সুবিধা হচ্ছে আপনার বাসায় যদি পুরনো ফ্রিজ থাকে ওটা এক্সচেঞ্জ করে নিতে পারবেন আর কি, পুরনো বদলে নতুন, জি যে কোনো ব্র্যান্ডের। যদি এক্সচেঞ্জের অফারটা হচ্ছে আপনার যদি কিস্তিতে পারচেস করে তাহলে 1,27,090 থেকে আপনার 5,000 টাকা কমে যাবে আর কি। আর যারা ক্যাশ নেবে তাহলে তখন আপনার 1,22,000 থেকে আপনার আরো 5,000 টাকা কমে যাবে। এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ ডিপ, আর এটা হচ্ছে আপনার হাতের ডান পাশেরটা হচ্ছে সম্পূর্ণ নরমাল। না, এটাতে আইস হবে না, বডিটা ঠান্ডা হবে, খাবারটা শুধু আইস হবে আর কি। আইস বলতে একদম আপনার চিনি গুঁড়ো আইস যেটা বলে। ডিপের ভিতরে আপনার কমসে কম মিনিমাম আপনার 1 থেকে 1.5 মণ মাংস রাখতে পারবেন। জি, আরো বেশি রাখা যাবে, হাইস্ট 2। জি, এটা হচ্ছে আপনার 436 লিটার। না, এটা বিসিএম ডোর, সিলভার কালার বিসিএম ডোর। জি, এটা তো একটা ডিসপ্লে আছে। জি জি, কমানো যাবে, আবার সেফটি লকও আছে। জি, R600 গ্যাস ইউজ করা হয়েছে। না, এটাতে ইনভার্টার টেকনোলজি। 436 লিটার। এই পাশেটা হচ্ছে আপনার সম্পূর্ণ ডিপ, এটা সম্পূর্ণ নরমাল। এটাও হিউজ স্পেস আর কি ভিতরে। এটা এখন বর্তমান প্রাইস আছে 90,590 টাকা। আর যারা নগদ ক্যাশ নেবে তারা 5,000 টাকা ডিসকাউন্ট পাবে, তখন আপনারা পাবেন 85,590 টাকা। এটা তো সেই আপনার এক্সচেঞ্জ অফারটাও আছে। ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে আপনার 10 বছর কম্প্রেসর গ্যারান্টি, আর 2 বছর হচ্ছে আপনার পার্ট সার্ভিস ওয়ারেন্টি আর কি, হোম সার্ভিস যেটা বলে আর কি। 10 বছরের ভিতরে যদি কম্প্রেসর কোনো সমস্যা দেখা দেয় তখন আমাদের লোক বাসায় গিয়ে আপনাকে সার্ভিস করে দিয়ে আসবে বা কম্প্রেসরটা চেঞ্জ করে দিয়ে আসবে। নেক্সট আমরা আরেকটা ফ্রিজ দেখাবো, এটা হচ্ছে আপনার বেকো। এটা হচ্ছে আপনার ইউরোপ কান্ট্রির নাম্বার 1 ব্র্যান্ড এটা আর কি, যা আপনার 138টা কান্ট্রিতে এটাতে বিজনেস করা হয় আর কি। হ্যাঁ, এটাও ডিসপ্লে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার ওয়াইফাই ইনভার্টার। ওয়াইফাই ইনভার্টার বলতে বোঝাচ্ছে আপনার ইনভার্টার বলতে আপনার ওই বিদ্যুৎ সাশ্রয়ী হয় আর কি। আর ওয়াইফাই এর মাধ্যমে আপনার এটা টেম্পারেচারটা বাড়াতে পারবেন, কমাতে পারবেন। আর অ্যাপসটার নাম হচ্ছে আপনার হেড এন্ড শিল্ড আর কি, যে ইয়াটাতে আপনার মানে টেম্পারেচারটা শো করবে আর কি। এটা হচ্ছে আপনার 495 লিটার। এটা হচ্ছে আপনার বিসিএম। আর এটাতে আপনার সবচেয়ে বড় একটা সুবিধা হচ্ছে আপনার এটাতে আপনার 20 দিন পর্যন্ত খাবার একদম সতেজ থাকে। হ্যাঁ, উপরে এটা নরমাল আর এটা নিচে হচ্ছে আপনার ডিপ। হ্যাঁ, ডিপটা ডয়ার সিস্টেম, আপনি চাইলে ডয়ারটা খুলেও ইউজ করতে পারবেন। জি জি, ডিপের ভিতরে এটাতে আপনার বেসিক্যালি এটাতে আপনার অনায়াসে আপনার 2 থেকে 2.5 মণ আপনার মাংস রাখা যেতে পারে। এটার প্রাইসটা হচ্ছে 1,30,890 টাকা। আর যারা ক্যাশ নেবেন তারা 5,000 টাকা ডিসকাউন্ট পাবেন, তখন পাচ্ছেন 1,25,890। 10 বছর কম্প্রেসর গ্যারান্টি। আচ্ছা, আমরা নতুন একটা ফ্রিজ আসছে, ওটা একটু দেখাই। এটা হচ্ছে আপনার 2022 এর নতুন মডেল আর কি। এটা আপনার এটা নো ফ্রস্টি আর কি, নো ফ্রস্টের মতন কাজ করে। 2022 এর একটা ইউনিক মডেল আর কি। এটার ভিতরে আপনার ইউনিক ফ্যাসিলিটিটা হচ্ছে আপনার এটাতে আপনার 20 দিন পর্যন্ত ওইটা খাবারও একদম সতেজ থাকে। এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নরমাল। এটার ভিতরে 2টা মডেল হয়, একটা উপরে ডিপ হয় আর একটা নিচে নরমাল হয়। এটা হচ্ছে আপনার উপরে ডিপ, নিচে নরমাল। আর আরেকটা সুবিধা হচ্ছে এটাতে আপনার একটা ট্রে দেওয়া আছে আলু পেঁয়াজ রাখার জন্য আর কি। সবার নিচে একটা ট্রে দেয়া আছে। এটার প্রাইসটা হচ্ছে আপনার 37,590। জি, দুই কালার, একটা ব্ল্যাক আর একটা রেড কালার। এটা লিটারটা হচ্ছে আপনার 230 লিটার। এটা তো আপনার স্টেবিলাইজার লাগবে না আর কি। এটাও একদম ইনভার্টার সিস্টেম আর কি। এটা তো বিদ্যুৎ বিলটা ইনভার্টার R600 গ্যাস। হ্যাঁ, এটার প্রাইসটা হচ্ছে আপনার 37,590। এটা হচ্ছে আপনার বেকু ব্র্যান্ডের। এটা আপনার উপরে নরমাল। হ্যাঁ, সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটা আপনার একটা ওয়াটার ডিসপেন্সার দেওয়া আছে। এটা আপনার নরমালি আপনার 5 থেকে 7 জন ফ্যামিলির জন্য। এটা লিটারে হচ্ছে আপনার 313 লিটার। এটা হচ্ছে আপনার উপরে নরমাল, নিচে ডিপ। এটা একটা ডয়ার সিস্টেম। এটা আপনি চাইলে আপনার ডয়ারটা খুলে ইউজ করতে পারবেন। ডিপটা নিচে না? জি, এটার প্রাইসটা হচ্ছে আপনার 77,500 টাকা আর কি। যারা ক্যাশ নিবে, ক্যাশ নিলে আপনি পাবেন 72,500 টাকা আর কি, অনলি 5,000 টাকা ডিসকাউন্ট। এটা 313 লিটার। আপনার এটা ইনভার্টারের মতনই কাজ করবে আর কি। জি, R600 গ্যাস। আমাদের প্রত্যেকটা ফ্রিজে R600 গ্যাস ইউজ করা হয়েছে। আর ভিতরে একটা আপনার বোতল রাখার একটা সিস্টেম আছে। এটাও আপনার বাইরে ডিসপ্লে আছে। উপরের অংশ ডিপ, নিচের অংশ হচ্ছে আপনার নরমাল।
এটা হচ্ছে আপনার 340 লিটার, ডিপে আপনার 2 থেকে 2.5 মণ। আর এটাতে সবচেয়ে বড় কথা হচ্ছে এটাতে আপনার আইস হচ্ছে না, এই কারণে আরো বেশি রাখা যায় আর কি। হ্যাঁ, এটার প্রাইসটা হচ্ছে আপনার 59,360 টাকা। যারা নগদ ক্যাশ নেবে 54,360 টাকা পাবে আর। শোরুমের লোকেশনটা হচ্ছে মাদানীনগর মাদ্রাসার বিপরীতে পাইনাদি 10 তলার সাথে, শাহ আলম ভবনের নিচতলায় আর কি আমাদের সিঙ্গার প্লাস শোরুম। জি জি।